এই দেখো বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে আউটডোর ক্যাম্পিংয়ে আমাদের বাচ্চারা কি সুন্দর কাজ করছে। এই যে এদের খাতা সব উইদাউট পেন্সিল কাজ হচ্ছে আজকে, ডাইরেক্ট কালার চার্জ করে। ভেরি গুড, খুব ভালো হচ্ছে। বাহ, খুব সুন্দর। আমরা আজকে বাইরে এসেছি। এটা একটা স্পট, এটা একটা তীর্থস্থান। এটার নাম হচ্ছে সতী মাতার মন্দির। তো আমরা এখানে বাচ্চাদের আজকে আউটডোর ক্যাম্পিংয়ের জন্য এসেছি। আর এখানে একটা গ্রুপ বসেছে, ভিতরে আরও একটা গ্রুপ আছে। এই একটা ডালিম গাছ, এই ডালিম গাছটা খুব জাগ্রত। এই ডালিম গাছেই সবাই ইট বাঁধে, ইট বেঁধে মানত করে, পুজো করে। তো এখান থেকে অনেকে অনেক কিছু পায়। তো এই জন্য আজকে আমরা এখানে এসেছি আমাদের বাচ্চাদের নিয়ে। আমাদের ঘোরাও হচ্ছে, পিকনিক প্লাস ড্রয়িং। তো এই আমরা করছি। এই যে এটা হচ্ছে সতী মাতা, এটা সতী মাতা। এখানে সব এই যে সব প্যারেন্টসরা আছে, সব প্যারেন্টসরা এসছে বাচ্চাদের নিয়ে। এই যে এখানে আবার আর একটা গ্রুপ, এরাও এখানে এই মন্দিরটাকে এরা করছে। এই যে মন্দির, আর এখানে এই গ্রুপটা এখানে করছি। বাহ, ভালো হচ্ছে। প্যারেন্টসরাও বসে আছে ছবি নিয়ে, কম্পিটিশন নিয়ে। বাহ, দারুণ, এটাই আমি দেব। এইগুলোই গ্রুপে ছাড়া হবে, এইগুলোই ভালো হচ্ছে। ভেরি গুড, দারুণ হচ্ছে, খুব সুন্দর।